Hello everyone and very good morning to you all. So welcome to a new fresh vlog video. So এখন বাজে 11:30 প্রায় 11:15 বাট আমি আজকে অনেক আগে উঠে গেছি, এমন না যে আমি লেট করে উঠেছি। সো আজকে হচ্ছে আমার আশীর্বাদ, মানে বাবিদের বাড়ি থেকে আমাদের বাড়িতে আসবে আশীর্বাদ করতে। তো এতটাই আজকে উঠে থেকেই প্রেশার যে সমস্ত কিছু গোছাতে আমি জাস্ট মানে ব্লগ করার কথাটা ভুলেই গেছি। এখনও গোছাগাছি চলছে, কারণ শীতের জিনিস এখানে ওখানে পড়ে থাকে, জানোই প্রচুর জিনিস থাকে শীতে। তো সেগুলো এখন গোছাবো, তারপরে রেডি হয়ে আমি আর মা একটু বাইরে যাব, বাইরে একটু কাজ আছে। তো চলো আজকে দিনটাকে শুরু করা যাক। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো হ্যালো এভরিওয়ান, আই এম তানিমা অ্যান্ড ইউ আর ওয়াচিং আর কম্পিউটার ভ্লগ। সো লেটস গেট স্টার্টেড। তো আমি রেডি হয়ে গেছি, এই ড্রেসটা পরেছি, এটা একটা ছোট শর্ট কুর্তি টপস টাইপের। তো এখন আমি আর মা যে বেরোবো, অনেক কাজ আছে, ব্যাংকে যাব, তারপরে ফুল ফ্লাওয়ার্স কিনবো ডেকোরেশনের জন্য। সো চলো বেরোনো যাক। সো চলে এসেছি বাড়িতে, বা হাতে এত জিনিস ছিল যে আমি বাইরে গিয়ে শ্যুট করতে পারিনি। তো তোমাদের দেখাই, প্রচুর ফুল কিনে এনেছি। দাঁড়াও দেখাই, এই যে এখানে অনেক ফুল আছে, পুরো এক ব্যাগ ফুল। এখন আমি আর ভাই মিলে এই ফুলটাকে গাঁথবো, কারণ আমরা চেন পাইনি, বিয়ের সিজন বলে চেন পাওয়া গেল না। তো এখন আমরা এগুলোকে গেঁথে তারপর লাগাবো। তো এই দেখো এত ফ্লাওয়ার্স, এখন এই ফ্লাওয়ার্সগুলো দিয়ে এখন আমি এগুলোকে মানে চেন করব। তো চলো চেনগুলো করি, তারপরে কথা বলছি। তো কিছুটা মানে মালা গাঁথা হলো, তো দেখতে এসছি কেমন করে করা যায়। সো ভাই একটু ধরবে, তোমরা দেখো। সো এই দেখো আমি আমার চুলটাকে ক্রিম করে নিয়েছি। তাতে কি হবে, হেয়ারটা করতে খুব ইজি লাগে, খুব ইজি হয়। সো এখন চুলটাকে মোটামুটি করে আটকে নিয়ে আগে আমি আমার ফেস মেকআপটা করবো, আগে লেন্সটা পরবো। তো তোমাদের দেখি আজকে শেয়ার করতে পারি নাকি যা হাউ আই ওয়ার মাই লেন্সেস। সো ইয়া, চলো। আমি আছে তো বসে পড়ে গেছে, না না ঢুকেনি। হ্যাঁ, ও মাই গড। সো এখন আমি রেডি হয়ে নিচ্ছি। তো ফার্স্টে একটু টোনার, ময়শ্চারাইজার এগুলো অ্যাপ্লাই করে নেব। দেন আমি কনসিলার একটু অ্যাপ্লাই করে নিচ্ছি। সবই খুব লাইটের মধ্যে করতে চাইছি, তো আমি সুইস বিউটির কনসিলারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। দেন আমি ফাউন্ডেশনের জন্য ইউজ করবো মিলানির ফাউন্ডেশন। আর যদিও এটা ভীষণ ডুই কভারেজ, স্টিল আমি একটু ফেশিয়াল অয়েল ইউজ করছি। দেন সেগুলোকে আমি অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নেব, দেন পাউডার দিয়ে সেট করব, আইব্রোটা করব, দেন আই লুকটা করবো। সেটা আর শ্যুট করা হয়নি, সো তোমাদের ডিরেক্ট আমি শেয়ার করবো আমার ফাইনাল লুকটা। লুকটা সবার খুব পছন্দ হয়েছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আজকে আমি একটু, যেহেতু শীতের সময়, সেই জন্য আমি একটু ক্রিম কন্ট্রোলিং রাখছি, সেই জন্য আমি ফেশিয়াল অয়েল ইউজ করেছি, যেন আবার খুব একটা ড্রাই না হয়ে যায়। সো এই সরজা এসে করি। সো এটা হচ্ছে আমার ফাইনাল লুক, যেটা আমি নিজে করেছি। অ্যান্ড ল্যাশটা তোমরা দেখতে পাচ্ছ, ইটস এ ব্রাউন, হানি ব্রাউন। অ্যান্ড ইয়া, দ্যাটস মাই আউটফিটটা তোমাদের অবশ্যই দেখাবো। আর এভাবে সেজেছি। সো একটা ছবি তুলে নিই, তারপরে কথা বলছি। সো চলে এসছে ওদের বাড়ির থেকে। আর দেখে নাও তত্ত্বগুলো, প্রচুর তত্ত্ব নিয়ে এসছে। এখানে প্রণামী থেকে শুরু করে আমার সাজগোজের জিনিস, আমার শাড়ি, আমার লেহেঙ্গা, ট্রলি, আমার স্কিন কেয়ার, মেকআপ, সমস্ত কিছুই আছে এখানে। মা বাবার শাড়ি, পাঞ্জাবি, ভাইয়ের ব্লেজার, সমস্ত কিছু, আমার শীতের পোশাক, সমস্ত কিছুই আছে। তো চলে এসছে আমার বসার পালা। তো আমি বসি, এবং তোমরা একটু ফাস্ট ফরওয়ার্ডে পুরো ভিডিওটা দেখে নাও।
পেছনটা এমন প্রেশার দিচ্ছে আজকে কালকে ঠিক না, আজকেই করাতেই না অন করে দিয়েছি। তো সামনে ওই আছিস তো না বোমা আছে সামনে হ্যাঁ চোখে পড়েছি ধরা এভাবে আমার হয়ে যাবে আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু এভাবে মলাট খুঁজে পাবে হাওয়া কেন চেনা আঙুলে হাওয়া কেন আমাকে ছুলে আমিও কি পড়েছি প্রেমে অকারণ হাওয়া কেন চেনা আঙুলে হাওয়া কেন আমাকে ছুলে আমিও কি পড়েছি প্রেমে অকারণ সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা এভাবে আমার হয়ে যাবে আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু এভাবে মোরা খুঁজে পাবে সাজানো সিঁড়ির বাঁকে তবে সে কেমন করে বুঝে নিল সন্ধ্যের আবদারে ফোটা ফোটা প্রেম জুড়ে আমাকে সে ঘিরে থাকা কলরব রূপকথা ছুঁয়ে যাক সে শুধু আমারই থাক দুটি চোখ জুড়ে সারাক্ষণ হাওয়া কেন চেনা আঙুলে হাওয়া কেন আমাকে ছুলে আমিও কি পড়েছি প্রেমে অকারণ হাওয়া কেন চেনা আঙুলে হাওয়া কেন আমাকে ছুলে আমিও কি পড়েছি প্রেমে অকারণ সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা এভাবে আমার হয়ে যাবে আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু এভাবে মোরা খুঁজে পাবে
পড়েছি ধরা এভাবে আমার হয়ে যাবে আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু এভাবে মলাট খুঁজে পাবে হাওয়া কেন চেনা আঙুলে হাওয়া কেন আমাকে ছুলে আমিও কি পড়েছি প্রেমে অকারণ হাওয়া কেন চেনা আঙুলে হাওয়া কেন আমাকে ছুলে আমিও কি পড়েছি প্রেমে অকারণ। তো হয়ে গেছে সব কিছু, দেখছো আমি মেকআপটা ওয়াইপ অফ করে নিয়েছি, বাট এখনও ফেস ক্লিনিং হয়নি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ মেক শিওর গিভ ইট এ বিগ থামস আপ, প্লিজ ডু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল অ্যান্ড হিট দ্য বেল আইকন ফর ফার্দার নোটিফিকেশন। সো দেখা হচ্ছে একটা অন্য ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সাথে থেকো, পাশে থেকো এবং ভালোবাসো। সো সি ইউ, গুড নাইট।